প্রথমে আমি 500 গ্রাম মাংস নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দইটাকে ভালোভাবে ফেটিয়ে দিয়ে দেব। মাংসটাকে আমি এইভাবে দই দিয়ে মাখিয়ে 24 আওয়ার্স ম্যারিনেট করে রেখে দেবো। এখানে আমি দেরাদুন চাল নিয়ে নিয়েছি। এটাকে আমি 2 ঘন্টা ধরে জলে ভিজিয়ে রেখেছি। মধ্যে আমি 1.5 চামচ মতো সাজিরে দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি 4টে এলাচ ভেঙে আর 3টে লবঙ্গ। এখন আমি একটা মিক্সি নিয়ে নিলাম। এর মধ্যে আমি 1 চামচ মতো জিরে, এর সাথে 3টে কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন আর আদা আমি দিয়ে দিচ্ছি। আর দেবো অল্প পরিমাণ জল।
আমি মাংস রান্না করে দেবো। মাংস রান্না করার জন্য আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন আমি আলুগুলো ভেজে নেব। আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তেলে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলোর মধ্যে আমি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো অল্প পরিমাণ নুন দিয়ে ভালো করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে আলু তুলে নেব। এবার ওই কড়াইতেই আমি 4টে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি যে পেঁয়াজটা ভাজলাম তার কিছুটা আমি বেরেস্তা বানিয়ে রাখলাম আর কিছুটা মাংসে ব্যবহার করব। এখন কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি 2টো তেজপাতা আর দেবো একটা গোটা শুকনো লঙ্কা আর এর সাথে দেবো 4টে দারচিনি আর 2টো এলাচ। এখন আমি এর মধ্যে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দেবো। এর সাথে আমি দেবো হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর দেবো হাফ টিস্পুন মতো শুকনো লঙ্কার পাউডার। এর মধ্যে আমি যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দেবো। এইভাবে আমি পেস্টটাকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষাতে থাকবো। এখন আমি এর মধ্যে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো একটা একটা করে দিয়ে দেবো। এর সাথে আমি যে ম্যারিনেট করা মাংসগুলো রেখেছিলাম সব দিয়ে দেবো। একটা আমি মশলা শুদ্ধ মাংসকে ভালোভাবে কষাতে থাকবো। মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে মশলা ধোয়া জলটা রেখেছি সেই জলটা ঢেলে দেবো। এইভাবে মাংসটা সেদ্ধ হবে। মাংসটাকে আমি সেদ্ধ করার জন্য 15 থেকে 20 মিনিট আমি এটাকে চাপা দিয়ে
রেখে দেবো। মাংসটা আমার প্রায় রেডি, জল অনেকটাই শুকিয়ে গেছে আর মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ টিস্পুন মতো চিনি দিয়ে দিচ্ছি, এর সাথে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর দেবো 2 চামচ মতো কেওড়া জল, এর সাথে দেবো 3-4 ড্রপ মতো মিঠা আতর। এইভাবে আমি শেষে ভালো করে মাংসের সাথে ভালো করে মাখাবো। এখন এই মাংসটাকে নামিয়ে নেব। চালগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ ফুটে গেছে। এখন আমি এটাকে জল ঝরিয়ে নেব। এইভাবে ভাতগুলোকে আমি একটা বড়সড় পাত্রের মধ্যে ঢেলে ভালো করে ছড়িয়ে দিয়ে ফ্রিজের মধ্যে ঠান্ডা করতে দেব। এখন আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে আমি 5-6 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি 4টে তেজপাতা, হাঁড়িটার মধ্যে আমি ভালো করে ঘিটা মাখিয়ে নিয়েছি। এখন আমি ভাত দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। এরপর আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে। এরপর আমি আবারও ভাত দিয়ে দিচ্ছি। এবার আমি ভাতের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে পরপর আমাকে সাজাতে হবে। এরপর আমি আবারও ভাত দিয়ে দিচ্ছি। একেবারে শেষে ভাতের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি।
আর ছড়িয়ে দিচ্ছি বেরেস্তাগুলো। এখানে একটু আটা নিয়ে নিচ্ছি, এই আটাটাকে আমি মেখে নেব। আমি হাঁড়ির মধ্যে একটা ঢাকনা দিয়ে সাইডে আটাগুলোকে এইভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে চারিপাশে আমি আটাটা লাগিয়ে নেব। এখন আমি এটাকে খুব হালকা আছে 20 মিনিট মতো রেখে দেব।